সব ডগিরা আমাদের পিছনে কেন পড়ে গেল গো? আরে বন্ধুরা কি করছো? ওকে ছাড়ো, একে ধরো। এই মোটু পাতলুকে যেখানে দেখা যায় এই ডগিরা আমার পেছনে পড়ে যায়। ওই বাবা গো বাবা! চিংগাম স্যার বাঁচাও, চিংগাম স্যার বাঁচাও, দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো। হেরাফেরি হেরাফেরি, শীঘ্রই দরজা বন্ধ করো, ওই ডগিগুলো এখান থেকে যাবে।